হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। রবিউল 09 টিভি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম একটি অটো রিকশার 48 ভোল্ট চার্জার নিয়ে। তো এই চার্জারটি মূলত কি সমস্যা, এই সমস্যাটি আপনাদের সামনে উপস্থাপন করব। তো এটার মূলত ভ্যান গাড়িতে ডাইরেক্ট চার্জ নিতেই থাকে। তো এটা মূলত আপনাদের সবার পরিচিত চার্জার। এই চার্জারটি হচ্ছে মূলত 120 অ্যাম্পিয়ার তো চার্জারে ব্যবহার করা হয় এবং 95 অ্যাম্পিয়ার ব্যাটারিতে ব্যবহার করা হয়। তো 120-95 এই চার্জারটি দিয়ে চার্জ দেওয়া হয়। তো এই চার্জারটি যদি আপনাদের গাড়িতে চার্জ ফুল না হয়, ডাইরেক্ট নিতেই থাকে, তাহলে কি সমস্যার জন্য এই সমস্যাটি হয়ে থাকে আপনাদেরকে আমি এই ভিডিওতে সব কিছু খুলে বলবো। অবশ্যই ভিডিওটি সবাই পুরোপুরি দেখবেন, আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আমার সাইটে দুটি ছাত্র আছে, তো তাদেরকেও এটি বোঝাবো যাতে এই কাজগুলি তারা সহজভাবে করতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বন্ধুরা দেখেন, চার্জারটি আমি নাটগুলি খুলে নিয়েছি। নাটগুলি খোলার পরে তো চার্জারটি অনেক আগেকার চার্জার। এই চার্জারগুলি মূলত নষ্ট হয় কম। তো এই চার্জারগুলি দিয়ে এখনও অনেকেই 150 অ্যাম্পিয়ার, 160 অ্যাম্পিয়ার, 120 অ্যাম্পিয়ার চার্জারগুলিতে এই চার্জারগুলি দিয়েও চার্জ দিচ্ছে। তো যাই হোক, এই চার্জারটি মূলত ছোট সাইজের হলেও এই চার্জারটির অনেক ধৈর্য ক্ষমতা বেশি। তো আমরা পরিষ্কার করে নিলাম। এখন আমরা এটাতে লাইন দিয়ে দেখি। তো বলেছে তো লাইন তো পাই, কিন্তু চার্জ নিতেই থাকে। দেখেন, আমরা চার্জারটিতে লাইন দিলাম। লাইনটি দেওয়ার পরে আমাদের ইন্ডিকেটর লাইটটিও জ্বলে আছে। তো ভোল্টেজটা আমি মাপ দিয়ে নিয়েছি। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি না। তো এটা বুঝতে পারছেন, এটা প্রবলেমটি আমি দেখাবো যে চার্জারে চার্জ ফুল হলে যে সবুজ বাতি সিগন্যাল দেয়, আমাদের চার্জ হলে লাল বাতি জ্বলে উঠতে থাকে, আবার যখন ফুল হয় সবুজ বাতি জ্বলে। তো আমাদের সবুজ বাতিটি জ্বলে না কিসের কারণে? চার্জ নিতেই থাকে। কোন আইসিটির সমস্যা হলে, কোন পার্টসটির সমস্যা হলে এই সমস্যা হয়। তো ধৈর্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকেন। তো আমি লাইনটি খুলে দিলাম। তো দেখেন, আমাদের এই সাইডটি হচ্ছে পাওয়ার সাইড, পাওয়ার সেকশন। এই সাইডটি হচ্ছে আমাদের এই যে চপারের এই সাইডটি হচ্ছে পাওয়ার সেকশন, আমাদের এই সাইডটি হচ্ছে আউটপুট সেকশন। তা আমাদের এই যে আউটপুট সেকশনে এখানে 63 ভোল্ট 220 ইউএফ ক্যাপাসিটর আছে। এই ক্যাপাসিটরটি এই যে এখানে দেখেন, এই ক্যাপাসিটরটি আমাদের এখানে 56 ভোল্টেজ থাকবে এই ক্যাপাসিটরে। তো আমাদের দেখেন, একটি জিনিস ফলো করবেন। তো যে কোনো চার্জারের ক্ষেত্রে আপনাদের চার্জ ফুল যদি না হয়, তো লুকি চার্জার বাদে তো এগুলি চার্জারের যেগুলি সার্কিট আছে, তো এই সিগন্যাল বাতিগুলি ফলো করবেন। তো আপনাদেরকে একটি জিনিস বুঝাই দেই যে কোন আইসিটি নষ্ট হলে আমাদের এই চার্জ ফুল দেখায় না। তো এই ভিডিওতেই আপনাদেরকে সব কিছু ভেঙে দিচ্ছি, যাতে যে কোনো চার্জারের চার্জ ফুল না হলে কোন আইসিটির জন্য এই চার্জ ফুল হয় না। তো আপনাদেরকে এই ভিডিওতেই সব কিছু বলে দিচ্ছি, আপনারা বুঝে শুনে নেবেন। তো যারা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্টে লিখবেন। তো এই যে দুইটা আমাদের সিগন্যাল ইন্ডিকেটর বাতি আছে, যে কোনো চার্জারে সিগন্যাল ইন্ডিকেটর বাতি আছে ডিজিটাল চার্জার ছাড়া। তো এই সিগন্যাল বাতিগুলি আমাদের কোথা থেকে এই লাইনগুলি ইনপুট হয়ে এসেছে, এই জিনিসটি প্রথমে ফলো করতে হবে। তা আমি যদি দেখাই, এই যে আমাদের সিগন্যাল বাতিটি হচ্ছে এই দুটি। এই যে দেখেন, এই লাইনটি আমাদের কোথা থেকে এসেছে? এই যে এখান থেকে, এটা এখানে একটি রেজিস্টর, এই লাইনটি এখান দিয়ে দেখেন, এখান দিয়ে আমাদের আইসির এই 1 নাম্বার পিনে এসেছে। আবার এই সাইডটা যদি ধরি, দেখেন এই সাইডের যে পজিটিভ লাইনটি আছে, দেখেন এই যে এখান থেকে এই রেজিস্টারের মাধ্যমে ট্রান্সফার হয়ে আমাদের এখান থেকে এই পিনে এসেছে। তো এই পিনের থেকে যদি সিগন্যালটি আমাদের না দেয়, তাহলে আমাদের চার্জিং ফুল দেখাবে না।
এই পিনের থেকে একটা সিগন্যাল দিতে হবে, এই সিগন্যালটি যায় আমাদের এই বাতিটি অফ হবে, এই বাতিটি জ্বলবে। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের তাহলে এখন কি চেঞ্জ করতে হবে, এই আইসিটি চেঞ্জ করে দিতে হবে। এই আইসিটি কত নাম্বার, এই আইসিটি হচ্ছে LM358D। অবশ্যই মনে রাখতেছেন LM358D, এটা হচ্ছে আইসি। এই আইসিটি চেঞ্জ করলে আমাদের চার্জিং ফুল দেখাবে। এই আইসিটি সমস্যার কারণে আমাদের চার্জ ফুল দেখায় না। তো আশা করি বুঝতে পারছেন। এই আইসিটি আমি চেঞ্জ করব, তো আপনাদেরকে দেখাচ্ছি না, যে আমি তো সব ভেঙিয়ে দিলাম, তাহলে দেখানোর দরকার কি। এই আইসিটি চেঞ্জ করবেন, আপনাদের চার্জ ফুল দেখাবে, তাহলে আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।